অন্যরকম এক উৎসবে মেতে উঠেছে বাংলাদেশ। কারণটাও যে খুবই স্বাভাবিক, দীর্ঘ প্রতীক্ষার হলো যে অবসান, যাত্রা হলো পদ্মা সেতুর। আর এই আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দিতে বানানো হয়েছে বেশ কিছু দারুণ গানও, যাতে কণ্ঠ দিয়েছেন দেশের বিখ্যাত শিল্পীরা। আর এই গানে গানে ফুটিয়ে তোলা হয়েছে বাঙালির আত্মমর্যাদা ও পদ্মার অপরূপ সৌন্দর্যের কথা। আরও রয়েছে প্রতিবেদনী। গানটি লিখেছেন কবির বকুল, সুর ও সঙ্গীতে কিশোর দাস, পরিবেশনায় রেজওয়ানা চৌধুরী বন্যা, রফিকুল আলম, সাবিনা ইয়াসমিন, কুমার বিশ্বজিৎ, মমতাজ, বাপ্পা মজুমদার, কনা, নিশিতা, ইমরান ও কিশোর। কথা মোকাম আলী খান, সুর ও সঙ্গীত মিল্টন খন্দকার, কণ্ঠে আখি আলমগীর, রাজীব, ছিলিক, সাব্বির, কিশোর ও কোনাল। গেয়েছেন রেজওয়ানা চৌধুরী বন্যা, সামিনা চৌধুরী, ফাহমিদা নবী ও ইব্রাট টিপু। এর কথা লিখেছেন জুলফিকার রাসেল আর সুর করেছেন ইব্রাট টিপু। শিল্পী মমতাজের গাওয়া এই গানটি লিখেছেন হাসান মতিউর রহমান আর সুরে ছিলেন ইমন চৌধুরী। বাইজিত খুশিত রিয়াজের কথা মকসুদ জামিল মিন্টুর সুর ও কণ্ঠ দিয়েছেন সামিনা চৌধুরী। পদ্মা সেতু নয় রে শুধু এপার ওপার যাওয়া আসা, হাসান মতিউর রহমানের কথাই এটি সুর করেছেন আজাদ মিন্টু আর পরিবেশনায় কিরণচন্দ্র রায়, ফকির শাহাবুদ্দিন, চন্দনা মজুমদার সহ অনেকে। এছাড়া আরও রয়েছে কাজী শুভর গর্ভের পদ্মা সেতু, রাশেদ ও ঝিলিকের পরিবেশনায় সময় এসে শুনেছিল জনপ্রিয় লোকশিল্পী সালমার কণ্ঠে শাবাস বাংলাদেশ, মিলন বৃষ্টির পদ্মা সেতু অহংকার, প্রিয়াঙ্কা বিশ্বাস ও রাজীবের গাওয়া স্বপ্নের সেতু পদ্মা সেতু, আর কামাল আহমেদ ও নাজু আখন্দের স্বপ্নের পদ্মা সেতু সহ অনিমেষ রায়, অন্তরা মণ্ডল এবং মাটি রহমানের যৌথ পরিবেশনায় আমরাই পারি। এদিকে ব্যক্তি উদ্যোগেও পদ্মা সেতু নিয়ে গান করেছেন অনেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করুন।